সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম ও নেত্রকোনা সহ দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হচ্ছে। পানির তোড়ে ভেসে যাচ্ছে অসংখ্য বাড়িঘর। নৌযান সংকটে নিরাপদ আশ্রয়ে যেতে পারছেন না দুর্গত মানুষজন। বিদ্যুৎ ও মোবাইল ফোনের নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। উদ্ধার কাজে নিয়োজিত আছে সেনা ও নৌবাহিনীর ৩০টি নৌযান। এদিকে শেরপুরে বন্যার পানিতে ডুবে ও বিদ্যুতায়িত হয়ে ৩ জনের মৃত্যু হয়েছে। আগামী দুদিনে দেশের মধ্যাঞ্চলের ১৭ জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। প্রতিনিধিদের তথ্যচিত্র নিয়ে আরও জানাচ্ছেন বিপ্লব রায়। সুনামগঞ্জ ও সিলেটের বিভিন্ন গ্রামে বন্যার পানির তোড়ে এভাবেই চোখের সামনে ভেসে গেছে শেষ আশ্রয়টুকুও। বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ ও মোবাইল ফোনের নেটওয়ার্ক। দুর্গত মানুষ তাদের সবশেষ অবস্থাও জানাতে পারছেন না। অসংখ্য ঘরবাড়ি পানির নিচে, রাস্তায় চলছে নৌকা। অনেকে পরিবারের সদস্যদের ঠেলাগাড়িতে করে নিয়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে। বলা হচ্ছে, স্মরণকালের ভয়াবহ বন্যায় লণ্ডভণ্ড হয়ে গেছে লাখো মানুষের জীবন জীবিকা। পানিতে ভেসে যাচ্ছে গবাদি পশু। প্রবল বৃষ্টিতে সিলেটে ডুবছে নতুন নতুন এলাকা। নগরের সবচেয়ে উঁচু এলাকা হিসেবে পরিচিত জিন্দাবাজারে উঠেছে পানি। এতে পানিবন্দী হয়ে পড়েছেন জেলার প্রায় ১২ লাখ মানুষ। জনপ্রতিনিধিরা জানিয়েছেন, সিলেট সদর, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুরের ৩৬টি আশ্রয় কেন্দ্রের প্রতিটিতেই এখন দুর্গত মানুষের উপচে পড়া ভিড়। প্রথম আমি দেখছি এই যে বন্যা, আমি কোনোদিনই দেখি নাই। পুকুরে বাজারের অবস্থা ভয়ঙ্কর অবস্থা। এদিকে অবনতি হচ্ছে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতিরও। ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হওয়ায় ৬ উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী। দুধকুমার নদীর ১০০ মিটার বাঁধ ভেঙে ডুবে গেছে নাগেশ্বরী উপজেলার কয়েকটি গ্রাম। তাই নৌকা ও বাঁশের মাচায় আশ্রয় নিয়েছেন অনেকে। তারা বলছেন, ঘরে খাবার নেই। আমরা কিভাবে থাকি, নৌকাটা মনে নাই। পানির মধ্যে ছোট বাচ্চা নিয়ে খুব কষ্টে। শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়ি উপজেলার কমপক্ষে ৫০টি গ্রামে বন্যা দেখা দিয়েছে। ঝিনাইগাতিতে বন্যার পানিতে নিখোঁজ হওয়ার ১৩ ঘণ্টা পর দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া নালিতাবাড়িতে পল্লী বিদ্যুতের তার ছিঁড়ে পানিতে পড়ায় বিদ্যুতায়িত হয়ে এক মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়। নেত্রকোনায় ৪ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে দুদিন ধরে। গবাদি পশু নিয়ে অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু স্থানে। জামালপুরে ১২টি ইউনিয়নের নিম্নাঞ্চল ডুবে গেছে। বিচ্ছিন্ন রয়েছে দেওয়ানগঞ্জ ও খোলাবাড়ির সড়ক যোগাযোগ। এছাড়া সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় বন্যার আশঙ্কা করা হচ্ছে। বিপ্লব রায়, ATN বাংলা।